আজকে আমি তৈরি করছি খিচুড়ি। তার জন্য নিয়েছি 1 কাপ মুগের ডাল। মুগের ডালগুলোকে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে, হালকা লাল লাল হওয়ার আগেই আমাকে উঠিয়ে নিতে হবে। দেখবেন একটু সুন্দর গন্ধ বেরোবে, তখন আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন ঢেলেও নিচ্ছি পাত্রে, হয়ে গেছে আমাদের মুগের ডাল ভাজা। এবার আমি মুগের ডালগুলোকে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব যাতে কোনো নোংরা না থাকে। এবার নিচ্ছি খিচুড়ি করার জন্য 1 কাপ গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল এবং হাফ কাপ সেদ্ধ চাল, যে চালে আমরা ভাত খাই। এরপর মুগের ডালগুলোকে দিয়ে দিয়েছি একটা হাঁড়ির মধ্যে। আমি কিন্তু খিচুড়ি বানাচ্ছি, আপনারা কড়াইও করতে পারেন, আমি হাঁড়িতেই বানিয়ে থাকি। এবং 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের মতো দেবেন, ঝাল যেমন খাবেন, এবং কয়েকটা টমেটো। এরপর আমি আদাটাকে থেতো করে নিচ্ছি, সঙ্গে একটা এলাচ এবং একটু দারচিনি থেতো করে নিচ্ছি। এরপর আমি খিচুড়িতে আলু দেব, তাই 4টে আলু দিয়ে দিলাম। 4 টুকরো আলু, দুটো আলু 4 টুকরো করে নিয়েছিলাম, সেই 4 টুকরো আলু আমি দিয়ে দিলাম। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি মশলাটাকে করে নেব, যেটা খিচুড়িতে আমাকে দিতে হবে। আমি তার জন্য নিয়েছি জিরে এবং 5 ফোড়ন, সঙ্গে 2টি শুকনো লঙ্কা। এবার আমি আদা যে মশলাটা করেছিলাম সেটা দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম। দেওয়ার পরে এটাকে একটু ভেজে নেব এবং জিরে গুঁড়ো দিয়ে দিলাম এবং এটাকে ভেজে নিলাম। আর একটু ভেজে নিতে হবে, বলতে পারেন কষিয়ে নিতে হবে মশলাটাকে, এবং সেই মশলাটাই কিন্তু যাবে আমার খিচুড়ির মধ্যে। খিচুড়ির জন্য কিন্তু চাল ডাল সেদ্ধ হচ্ছে, হালকা সেদ্ধ হয়ে গেলে তখন আমি এই মশলাটাকে দিচ্ছি। এবং একটু জল দিয়ে আমি করে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এবার আমি মশলাটাকে, দেখুন অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে এবার মশলাটাকে আমি দিয়ে দেব। এর মধ্যে আমি নুনও কিন্তু দিয়ে দিয়েছি, হলুদটা আমি এই মশলার সাথে অ্যাড করেছি বলে আর দিইনি, নুন আমি দিয়ে দিয়েছি। দেখুন কি সুন্দর একটা রং চলে এলো। আমি কিন্তু আলাদা করে হলুদ দিইনি, এই মশলার মধ্যে যে হলুদ দিয়েছি সেটাতেই কিন্তু এই রংটা এসেছে। ফুটতে দিলাম, আমাদের খিচুড়ি রেডি হয়ে গেছে। দেখুন খুব সাধারণ উপায়ে অসাধারণ একটা রান্না, খুব বেশি সময়ও লাগেনি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন রংটা কি সুন্দর হয়েছে। এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরেই খাবো, কারণ এখন প্রচণ্ড গরম রয়েছে। আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন কেমন লাগে। আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনারাও ঠিক এই সাধারণভাবেই কিন্তু রান্না করে দেখতে পারেন, অসাধারণ হবে। আমি পনিরের তরকারির সাথে খিচুড়ি সার্ভ করেছি। ধন্যবাদ।